বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে কিভাবে গ্যাসের চুলায় কম খরচে একদম পারফেক্ট চিকেন পিৎজা তৈরি করতে পারেন, সেই রেসিপিটি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। এই পিৎজাটা তৈরি করলে কেউ বুঝতে পারবে না যেটা আপনি ঘরে তৈরি করেছেন। একদম পারফেক্ট দোকানের মতো পিৎজা তৈরি হয়ে যাবে। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে। প্রথমে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি 2 কাপ। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব, সাথে দিয়ে দিব চিনি। আমি এখানে 3 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। দিয়ে দিব ইস্ট। এখানে আমি 2 কাপ ময়দার জন্য 1 চা চামচ ইস্ট ব্যবহার করেছি। 2 কাপ ময়দার জন্য 1 চা চামচ ইস্টই যথেষ্ট। এর থেকে বেশি দিলে কিন্তু যে পিৎজার ব্রেডটা সেটার মধ্যে ইস্টের একটা বাজে গন্ধ আসে। তো 1 চা চামচ ইস্ট দিলেই যথেষ্ট। তো শুকনো উপকরণগুলোকে প্রথমে আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম কুসুম গরম দুধ। দুধটা এমন গরম হতে হবে যাতে করে একটা আঙুল দিলে সেই আঙুলটা তাপ সহ্য করতে পারে। এরপর আমি স্প্যাচুলাটা দিয়ে খুব ভালো করে এটাকে সফট একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু টাইট করা যাবে না। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। তো এই ডোটা কিন্তু খুব ভালো করে একদম সফট করে তৈরি করতে হবে, তাহলে কিন্তু পিৎজার ব্রেডটা একদম নরম তুলতুলে হবে। তো আমি খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। এরপরে একটু গোল করে নিচ্ছি। এখন এই বলের মধ্যে আমি রেখে দিব, আর উপরটা যেন ড্রাই না হয়ে যায় সেজন্য হাতে একটু তেল নিয়ে আমি এই ডোয়ের উপরে আর সাইডে দিয়ে দিচ্ছি। এখন ঢেকে এটাকে আমি 1 ঘন্টার জন্য একটু গরম জায়গায় রেখে দিব। এখন আমি চলে এলাম চিকেনটা তৈরি করতে পিৎজার জন্য। তো এখানে আমি 1 কাপ পরিমাণে মুরগির বুকের মাংস পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম 1 চা চামচ আদা ও রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণে টক দই দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি লবণ স্বাদ অনুযায়ী। 1 চা চামচ ধনে গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে দেব 1 চা চামচ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। 1/2 চা চামচ দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে দিব 1 চা চামচ গরম মশলার গুঁড়া। 1 চা চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, অথবা ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এরপরে 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো টমেটো সস, আর 1 টুকরা লেবুর রস দিয়ে দিয়েছি। এখানে 1 টেবিল চামচের মতো হবে। এরপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতে যদি সময় থাকে এই চিকেনটা মেখে 10 মিনিট রেখে দিতে পারেন, অথবা সাথে সাথেও তৈরি করা যায়। তো আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ তেল। দিয়ে আমি চিকেনটাকে দিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে রান্না করে নেব। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করার দরকার নেই। চিকেনটা রান্না করতে করতে চিকেনটা থেকে পানি উঠে আসবে, সেই পানি দিয়েই কিন্তু এই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন চিকেনটা থেকে অনেকটা পানি উঠে এসেছে। এখন আমি নেড়েচেড়ে এই পানিটাকে শুকিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দেব। এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো চিকেনটা রেখে দিয়েছি। এখন আমি যে আগে থেকে ডো তৈরি করেছিলাম পিৎজার জন্য, সেটাকে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর হাত দিয়ে বাতাসটাকে বের করে দিয়েছি। এখন আমি হাত দিয়ে আরও কিছুক্ষণ মথে নিয়েছি, প্রায় 2 থেকে 3 মিনিট ভালো করে মথে এখন 2টা ভাগে ভাগ করে নিয়েছি। এই ডোটা দিয়ে কিন্তু 2টা পিৎজা অনায়াসেই হয়ে যাবে। তো এখন আমি একটা পিঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব। তো আমি রুটিটা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমি একটা ওভেন ট্রের মধ্যে আগে থেকে তেল মেখে নিয়েছিলাম, সেটার উপরে এই রুটিটাকে আমি বিছিয়ে দিয়েছি, আর একটা কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে দিচ্ছি, যাতে করে এই রুটিটা খুব বেশি ফুলে না ওঠে। এখন আমি এই পুরো রুটিটার উপরে টমেটো সস মেখে দেব। তো সসটা আমি পুরো রুটিটার মধ্যে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে দিয়ে দিব চিজ। আমি মজারেলা চিজ ব্যবহার করছি, আর এই চিজটা কিন্তু আমি ঘরে তৈরি করেছিলাম। এর আগেই আমি আপনাদের সাথে এই চিজের রেসিপিটা শেয়ার করেছি। সেই চিজটা দিয়ে আমি এই পিৎজাটা তৈরি করছি।
তো পুরো রুটিটার উপরে আমি চিজটাকে দিয়ে দিয়েছি। এখন আমি একটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। টমেটোর মাঝখানের যে বীজের অংশটা সেটা ফেলে দিয়েছি। এরপর আমি পিৎজার উপরে দিয়ে দিলাম। তো এখানে আপনারা কিন্তু ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। ক্যাপসিকাম যেহেতু সবার হাতের কাছে থাকে না, সেজন্য আমি সহজভাবে টমেটো দিয়ে দিয়েছি। এরপরে কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি যে আগে থেকে রান্না করে রেখেছিলাম চিকেনটা, সেই চিকেনটা দিয়ে দিব এই পুরো রুটির উপরে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনারা ঘরেই চিকেন পিৎজা তৈরি করতে পারেন। আর এটার টেস্ট কিন্তু অসাধারণ, একদম বাইরে থেকে কেনা পিৎজার মতো। তো পুরো চিকেনটা আমি পুরো রুটির উপরে বিছিয়ে দেওয়ার পরে এখন উপরে আবার মজেরেলা চিজ দিয়ে দিচ্ছি। তো এই চিজটা যেহেতু আমি অনেক আগেই গ্রেট করে বাইরে রেখে দিয়েছিলাম, সেহেতু একটু নরম হয়ে গেছে। তো এটা কোনো সমস্যা নেই, আমি পুরো পিৎজার উপরে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব উপরে 1 চিমটি পরিমাণে গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিব অরিগানো। এখানে পিৎজার মধ্যে অরিগানোটা ব্যবহার করলে কিন্তু আসল পিৎজার যে ঘ্রাণটা সেটা পাওয়া যায়। তো আমি উপরে দিয়ে দিলাম। এখন এটাকে বেক করতে চলে যাচ্ছি। তো চুলায় আমি আগে থেকে একটা স্ট্যান্ড দিয়ে 5 মিনিট হাই হিটে গরম করে নিয়েছি। এখন এটাকে খুলে নিয়েছি। আর এই পিৎজার ট্রেটা একটু সাবধানে বসিয়ে দিতে হবে, কারণ এটা গরম আছে, হাতে ছ্যাঁকা লাগবে। তো এটাকে আমি বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 25 থেকে 30 মিনিট ঢেকে বেক করে নিব, একদম লো আঁচে। তো আমি ফিরে এলাম 30 মিনিট পর। ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন পিৎজাটা কতটা পারফেক্ট হয়েছে। এখন এটা ব্রেডটা হয়েছে কিনা সেটা আমি টেস্ট করে নেব। একটা টুথপিক দিয়ে আমি দেখে নিচ্ছি। টুথপিকটা যদি একদম ক্লিন আসে তাহলে বুঝতে হবে যে এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আমি পিৎজাটা নামিয়ে নিয়েছি, এখন আমি কেটে নিচ্ছি। তো পিৎজা কিন্তু গরম গরম খেতেই বেশ ভালো লাগে। আর চিজটা কীরকম মেল্ট হয়ে গেছে সেটা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো রেসিপি ফলো করে আপনারা এভাবে ঘরেই চিজ তৈরি করে পিৎজাটা অনায়াসে তৈরি করতে পারেন। একদম পারফেক্ট পিৎজা কিন্তু আপনারা ঘরেই তৈরি করতে পারবেন। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি একটি টুকরা, এটা কিন্তু একদম গরম আছে। তো আমি একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। চিজটাও অনেকটা স্টিকি হয়েছে আর পিৎজাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।